खंडमंडलकारं व्याप्तं येन चराचरं तत्पादं दर्शितं जनं तस्मै श्री गुरवे नमो नमः। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरुरेव परम ब्रह्म तस्मै श्री गुरवे नमो नमः। पिता सर्ग पिता धर्म पितो हि परमन्तप श्रीचोरी प्रतिमापन्ने यन्त्रे सर्वदेवता जननी जन्मभूमिश्च स्वर्गादपि गरीयसी पाञ्चाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यश्च पतितानां पावनेभ्यः सकल वैष्णवेभ्यो नमो नमः। गवाक्षौषमं शङ्काशं काश्यपां महाद्भुतिं हन्तारिं सर्वपापघ्नं प्रणतोऽस्मि दिवाकरम्। ॐ शरणागत दिनात्मो परित्राणपरायणे सर्वशक्ति हर देवी नारायणी नमस्तुते। सृष्टि स्थिति विनाशानं शक्तिभूते सनातनी गुणाश्रय गुणमयी नारायणी नमस्तुते। ओम नमस्तुभ्यं विरूपाक्षौ नमस्ते दिव्यचक्षुषे नमो विनाशहस्ताय वज्रहस्ताय वै नमो नमः। ओम नमो शिवाय शान्ताय कारणत्रय हेतवे निवेदयामि चत्मानं गङ्गोति परमेश्वर। কেমন অকস্মাৎ করিল ধ্যান ভঙ্গ সম্মুখে পাইলে তাহার দানিতাম চরম অভিশাপ। জরদ করো অভিশাপ দানিবার পূর্বে পশ্চাতে তাকিয়ে দেখো কে বা আসিয়াছি আমি। ওগো অভীষ্ট দেবতা মোর যার লাগি থাকি গহন কাননে করি তপ জপ অনাহারি বাতাহারি আমি তপোচারী ব্রহ্মচারী আমি সেই অভীষ্ট দেবতা মোর সম্মুখে দাঁড়ায় বলো প্রভু এ অধম জরৎকারু তব চরণে কি করিতে পারে। জরৎকারু পড়িয়াছি আমি আজ ঘোর বিপদে তাই আসিয়াছি এই গহন কাননে তব কাছে। ওগো প্রভু উপহাস করিও না এ অধম দাসেরে যিনি বিশ্বের সংহার কর্তা বিশ্বকে সংহার করি সমতা বজায় রাখেন তার আবার কিসের বিপদ। বেশ প্রভু তাই যদি হয় কিবা বিপদ লাগিয়া আসিয়াছ মম নিকট একটিবার কহ মম কাছে যদি হয় সম্ভব এ অধম জরৎকার নিজ প্রাণ করি বিসর্জন বিপদ মুক্ত করিবে তোমার। জরৎকারু সে কথা শুনিবার আগে তুমি আমার কাছে কি সত্য অঙ্গীকারে আবদ্ধ হও যে আদেশ করিব তোমারে নত শিরে করিবে পালন। বেশ প্রভু ওই কথা শুনিবার লাগি যদি মোর করিতে হয় ত্রিসত্য অঙ্গীকার এই মুহূর্তে আমি ত্রিসত্য অঙ্গীকারবদ্ধ হচ্ছে। চন্দ্র সূর্য ইন্দ্র তিন দেবতার নামে হলাম অঙ্গীকারবদ্ধ যাহা বলিবে তুমি নত শিরে পালন করিব আমি। তাহলে শোনো বাবা আমার এক কানা কন্যা নাম তার মনসা ওই মনসাকে তুমি বিবাহ করে আমাকে কন্যা দায় হতে মুক্ত করতে হবে। না প্রভু না ওগো অন্তর্যামী তোমার তো অজানা কিছু নয় তপচারী ব্রহ্মচারী আমি করিয়াছি প্রতিজ্ঞা কোনদিন করিব না আমি নারী মুখ দর্শন। জরৎকারু শুধু ব্রতচারী ব্রহ্মচারী হলে পিতৃকুল উদ্ধার করা যায় না। শোনো জরৎকারু তোমার পূর্বপুরুষ সাপ ভস্তা হয়ে শূন্য মাঝে করছে অবতারণ। শোনো জরৎকারু তারা কি বলছে। আমরা তোমার পূর্বপুরুষ সাপ ভক্ষে আল্লাহ যারা হলসি জরৎ করো তুমি বিবাহের মধ্যে জরৎ করো তোমার নবজাত সন্তানে যদি আমাদের করে পিণ্ডদান তোমার নবজাত সন্তানে যদি আমাদের করে জলদান তাহলে আমরা সাপ থেকে মুক্তি পাবো। জরৎ করো এই বিবাহে তুমি মধ্য তুমি আমাদের মুক্তি করো। প্রভু একই দর্শাইলে মরে মম পূর্বপুরুষগণ সব ভ্রষ্ট হয়ে ডালে লতা পাতায় শূন্য মার্গে করছে অবতরণ চিৎকার করে বলছে জরৎকারু
তুমি বিবাহ বন্ধনে হওয়া আবদ্ধ। তোমার ঔরজাত সন্তান যদি করে পিণ্ডদান, তোমার ঔরজাত সন্তান যদি করে জলদান, তবেই আমরা সাপ থেকে মুক্ত হয়ে যাব স্বর্গপুর মাঝ। ওগো পূর্বপুরুষগণ, আমার আগে যদি তোমাদের হয় উদ্ধার, এই ঋষি জরৎকার আজ প্রথম প্রতিজ্ঞা ভঙ্গ করিবে নারী মুখ দর্শন। আর বিলম্বের নাহি প্রয়োজন, এই মুহূর্তে করো প্রভু বিবাহের আয়োজন। জরৎকারু, তুমি বিবাহ করতে রাজি হয়েছো, এতে আমি বড় খুশি হয়েছি। আর বিলম্ব নয়, তুমি আমার সঙ্গে চলে এসো জরৎকারু। কৃষ্ণ প্রভু, বিবাহ আমি করিব ঠিক কথা, কিন্তু বিবাহের পূর্বে আমার একটি ছোট্ট শর্ত আছে। শর্ত? বলো বাবা, তোমার কি বা শর্ত? ওগো প্রভু, তোমার এই কানা কন্যা মনসাকে আমি করব বিবাহ, সারা জীবনের জন্য তাকে করব জীবন সঙ্গী। কিন্তু তোমার এই কানা কন্যা মনসা যদি কোনোদিন আমার সঙ্গে করে অন্যায়, আমার উপর করে বিরুদ্ধাচরণ, সেই দিন কিন্তু আমি তাকে পরিত্যাগ করব। কি কথা বলছো তুমি? আমার কানা কন্যা যেদিন তোমার উপর বিদ্যাচরণ করবে, সেদিন আমার কানা কন্যাকে তুমি পরিত্যাগ করবে? এ অসম্ভব জরৎকারু। আমি সবই কিছু জেনে শুনে আমার কানা কন্যার এত বড় ক্ষতি আমি হতে দিতে পারি না জরৎকারু। ওগো প্রভু, শুনিয়া এহেন বচন, যদি তব নাহি লয়ে মন, তাহলে অন্যত্র করো প্রভু পাত্র নির্বাচন। বেশ বেশ জরৎকারু, তোমার শর্তে আমি রাজি। যেদিন আমার কানা কন্যা তোমার অনুরূপ বিদ্যাচরণ করবে, সেই দিন পরিত্যাগ করে পাঠিয়ে দিও ওই কৈলাস মন্দিরে। বেশ প্রভু, তাহলে আর বিলম্বের নাহি প্রয়োজন, এই মুহূর্তে করো তুমি মুনি মনসার বিবাহের আয়োজন। গৌরী, ওগো গৌরী, আনন্দ করো গৌরী, আনন্দ করো। আরে জরৎকারু বিবাহ করতে রাজি হয়েছে, আর বিলম্ব না করে ওই মণি আর মনসার বিবাহের কাজ শুরু করো। লক্ষ্মী সরস্বতী, কার্তিক, গণপতি, তোমরা এইখানে এসো। আজ মনসা মনির বাড়ি বিবাহ হবে, তোমরা ফুল তুলে নাও, সুন্দর করে মালা গাঁথো। ও তোমরা ফুল তোলো রে, আজ ফুল তোলো রে, ফুল তোলো রে, তোমরা মালা গাঁথো রে, তোমরা ফুল তোলো রে, ফুল তোলো রে, ফুল তোলো রে, তোমরা মালা গাঁথো রে। লক্ষ্মী সরস্বতী তারা রে হলো রে, রে হলো রে, তারা রে হলো রে। আমি মনি মনসার ভাই গবিয়ে দাও না সংকেতনী, সংকেতনী দাও মায়েরা দেবে নুন। আমার এই বিয়েতে মন্ত্র বলে গণেশ পুরোহিত, গণেশ পুরোহিত, মাগো গণেশ পুরোহিত। আমার এই বিয়েতে মন্ত্র বলে গণেশ পুরোহিত, গণেশ পুরোহিত, মাগো গণেশ পুরোহিত। আমার বিয়ের কাজ সমর্পণ হলো, দাও না সংকেতনী, সংকেতনী দাও মায়েরা দেবে নুন। আমার বিয়ের কাজ সমর্পণ হলো, দাও না সংকেতনী, সংকেতনী দাও মায়েরা দেবে নুন। ঠাকুর, এখনই আসছি ঠাকুর। বেশ, তোমরা এখন এসো। ওগো পিতা, মহাসমারোহে কৈলাস প্রাঙ্গণে বিবাহ কার্য হইল সমাধান। এবার আমাদের নবদম্পতিকে আশীর্বাদ করো পিতা, আমাদের দাম্পত্য জীবনই যেন মধুময় হয়। আশীর্বাদ করি জরৎকারু, আশীর্বাদ করি মনসা, তোমাদের এই দাম্পত্য জীবন যেন মধুময় হয়। জরৎকারু পিতা, আজ এই শুভ দিনে শুভক্ষণে আমার এই কানা কন্যা মনসাকে আমি তোমার হস্তে অর্পণ করে দিয়ে যাচ্ছি। তুমি দেখো বাবা, আমার এই কন্যা কোনো দিনের জন্য মনে একটু দুঃখ কষ্ট যেন না পায়। ওরে মা মনসা, অমন করে কাঁদিসনি, মা, অমন করে কাঁদিসনি। নারী জীবনের শ্রেষ্ঠ সম্পদ হলো তার স্বামী। পিতাগো, তুমি যদি আমার এই কন্যাকে বিবাহ করতে রাজি হও, তাহলে আমি তোমার এই কন্যাকে
আজ এই স্বামী তোকে উপহার দিয়ে যাচ্ছি মা। পিতা তুই অমন করে কাঁদিস নি। না পিতা। এসো বাবা। জরৎকারু মনসা, তোমরা এবারে আমাকে হাসি মুখে বিদায় দাও। তোমাদের রেখে আমার যে ফিরে যেতে হবে। না অমন করে কাঁদিস না না পিতা না। অমন করে কাঁদিস নে। না পিতা। আমাকে যে ফিরে যেতেই হবে মা। বিদায় জরৎকারু, বিদায় মনসা। জরৎকারু মনসা আর কত দিতে হবে স্বামী? আর তোমাকে হাঁটতে হবে না মনুষ্য। ওই অদূরে তাকিয়ে দেখো, দেখতে পাচ্ছ স্বামী গো। পাতা দিয়ে ঘেরা পাতার পর্ণকুটি। হ্যাঁ স্বামী। ওটাই হলো আমার সাধনার মন্দির। তাই নাকি স্বামী? জানো মনুষ্য, স্বামী গো। আমরা তো সদ্য বিবাহিতা। হ্যাঁ স্বামী। তাই আমার মনে তো বড় বাসনা, কি স্বামী? আমার ওই পাতার পর্ণকুটিরের চারিপাশ আমি তোমাকে ঘুরিয়ে দেখাবো। তাই নাকি? হ্যাঁ মনুষ্য। আমার তুমি নিয়ে চলো স্বামী। তাহলে চলো মনুষ্য, এসো স্বামী। এই মুহূর্তে তোমাকে নিয়ে গেলাম ওই পর্ণকুটিরের চারিপাশ ঘুরিয়ে দেখাতে। এসো স্বামী। তাই তো মনসাকে বিবাহ দিয়ে পদশ্রমে আমি বড় ক্লান্ত। একই হলো, একই দেখছি আমি মোর লল্লাটে যে ধর্ম ধরছে না। ওরে ওরে অকালে কর্ম, আমি তোকে এখানে ছিটিয়ে ফেললাম। একই এক কন্যাকে বিদায় দিয়ে আসতে না আসতে আর এক কন্যার আবির্ভাব। পিতা গো, তুমি তো আমাকে সৃষ্টি করেছো এই ধরতে বুকে। হ্যাঁ মা। তাহলে বলো না পিতা, কি বা আমার নাম? শোনো মা, মোমো লল্লাটের ঘর হইতে জন্ম হইয়াছে তোমার, পিতা, তাই তোমার নাম নেত রজকিনী। পিতা গো, আমার স্থান কোথায় পিতা? ওরে মা, সম্মুখে দেখো, দেখা যায় সেজুয়া শিখর পর্বত। ওই সেজুয়া শিখর পর্বতে হইবে তোমার বাস। তুমি কাঁদবে নিত্য দেবতাম্বর। আর কিছুদিন পর তোমার নিকটে তোমার এক ভোগ নিয়ে আসবে, নাম তার মনসা। আর তোমার বুদ্ধির বলে পাইবে পূজা এই বিশ্ব সংসারে মা। বেশ পিতা, তাই যদি হয় আমার তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো। আশীর্বাদ করি না তো রজকিনী, তোমার মনের সকল বাসনা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক। স্বামী গো। মনুষ্য, আচ্ছা বলো তো মনুষ্য, স্বামী। আমার পাতার পর্ণকুটিরের চারিপাশ আমি তোমাকে ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ স্বামী। আমার পাতা দিয়ে ঘেরা পাতার পর্ণকুটি, স্বামী গো। আমার এই যোগী বেশ তোমার কেমন লাগছে? ওগো স্বামী, তোমার এই পাতা পর্ণকুটি আজ আমার কেমন লাগছে তুমি জানতে চাও স্বামী? বলো মনুষ্য। তাও তুমি শোনো না স্বামী। এ তো পাতার কুটি নয় গো স্বামী, আজ সুখী স্বর্গধা। তাই নাকি? এ তো পাতার কুটি নয় গো স্বামী, সুখী স্বর্গধা। এ মধুর সকাল বেলা মনে ফুলে তুলবো মোরা গাঁথবো মালা। এ মধুর সকাল বেলা মনে ফুলে তুলবো মোরা গাঁথবো মালা। আমরা ফুলে বসে গাইছি মধুরী গান। তাই নাকি প্রিয়? হে স্বামী, এ তো পাতার কুটি নয় গো স্বামী, সুখী স্বর্গধা। এ তো পাতার কুটি নয় গো স্বামী, সুখী স্বর্গধা।
সকালবেলা মনে ফুলে তুলবো মোরা গাবো মালা আমরা ফুলে বসে গাইবো মধুরী স্বামী গো স্বামী এ তো পাতার কুটি নয় গো স্বামী সুখী স্বর্গ ধাম এ তো পাতার কুটি নয় গো স্বামী সুখী স্বর্গ ধাম সুখী স্বর্গ ধাম সুখী স্বর্গ আমি জানি মনীষা, আমি জানি স্বামী গো আমার পাতা দিয়ে ঘেরা পাতার পর্ণকুটির আমার এই যোগী বেশ সবকিছুকে মানিয়ে নি তুমি আপন করে নিতে পারবে। হ্যাঁ স্বামী কিন্তু মনীষা, স্বামী গো তোমার কাছে যে আমার একটি কথা ছিল মনীষা। বলো না স্বামী, আজ তোমার কি বা কথা আমার কাছে বলো স্বামী। জানো মনীষা, স্বামী গো আমি যে পথশ্রমে হয়েছি বড়ই ক্লান্ত, স্বামী তাই আমি তোমাকে বলছি মনীষা, কি স্বামী কিছুক্ষণের জন্য এই পুষ্কর তীরে বটবৃক্ষ ছায়া তলে তুমি উরু বিস্তার করো, আর তোমার উরুতে মস্তক রেখে আমি ক্ষণকাল নিদ্রা যাব। তাই না হ্যাঁ মনীষা। এসো না স্বামী। ও গোস্বামী, আজ আমি তোমার মস্তকে হাত বলে দেব, তুমি ঘুমাও স্বামী, তুমি ঘুমাও স্বামী। প্রাণ রমণ আজ দিদি ভূষণ আজ হৃদয় রতন স্বামী আজ হৃদয় রতন স্বামী প্রাণ রমণ দিদি ভূষণ হৃদয় রতন স্বামী হৃদয় রতন স্বামী প্রাণ রমণ আখির নয়ন মনি মোর চিন্তামণি আখির নয়ন মনি মোর চিন্তামণি মরণের অনুভূতি শিথিল সারথি এক সুরে এক প্রাণে তুমি আর আমি মন মাঝে অন্তর্যামী মন রমণ দিদি ভূষণ হৃদয় রতন স্বামী হৃদয় রতন স্বামী হৃদয় রতন স্বামী। দাদা আমি আর ঘুমোতে থাকতে পারছি না, আমার স্বামীর পাশে আমি একটু নিতে যাই। এ আমি কি করছি? মনুষ্যার সাথে যদি একটা রাতের জন্য করি আমি নিশি যাব, তাহলে যে নারীর মোহে হয়ে যাব আমি মত্ত। এতদিনের সকল সাধনা হইবে আমার ব্যর্থ। না! নারী থাকিলে সঙ্গে মোর সাধনা হবে না পূর্ণ। কামিনী কাঞ্চন বিপদের কারণ, তাই তো চলে বলে কৌশলে যে করেই হোক ওই মনসাকে আমার কাছ হতে করিতে হবে বিতাড়িত। কিন্তু কি করি? পতি পরায়ণা সতী গভীর নিদ্রায় আচ্ছন্ন, কোনো অপরাধ না দেখে না না হইয়াছে স্মরণ। এই মুহূর্তে করিব আমি মায়াজাল বিস্তার।
ওই তো দেখা যায় পশ্চিমী গগনে এখনো 2 দণ্ড বেলা। ওরে ওরে দুরন্ত কালো মেঘ, পশ্চিমী গগনের সূর্যদেবকে করো আচ্ছাদিত। পৃথিবীর বুকে কালো আধার, চারিদিক হোক ঘনীভূত। চারিদিকে নেমে আসো সন্ধ্যার গাঢ় অন্ধকার। ছল করে করিয়াছি মায়াজাল বিস্তার, নামিয়ে এনেছে অকাল সন্ধ্যা। চারিদিকে সন্ধ্যার গাঢ় অন্ধকার। এই মুহূর্তে সন্ধ্যা দেবীকে ডেকে মনসার কাছ হতে আমি সন্ধ্যা চেয়ে নিতে বলি। ওগো মা সন্ধ্যা দেবী, জগৎ করু কেন বাবা অমন ভাবে আমার স্মরণ করছো? মাগো, আমি বড় বিপদে পড়ে তোমার শরণাপন্ন হয়েছি মা। এমন কি বিপদে পড়িয়াছো তুমি? করেছিলাম প্রতিজ্ঞা, কোনোদিন করিব না আমি নারী মুখ দর্শন, কিন্তু দৈব দুর্বিপাকে পড়ে বিবাহ বন্ধনে হয়েছে আমি আবদ্ধ। কিন্তু নারী থাকিলে সঙ্গে মোর সাধনা হবে না পূর্ণ, তাই তো ছল করে করিয়াছি মায়াজাল বিস্তার। নামিয়ে এনেছে অকাল সন্ধ্যা, চারিদিকে সন্ধ্যার গাঢ় অন্ধকার। এই মুহূর্তে তুমি মনসার কাছে সন্ধ্যা চেয়ে নাও মা। বেশ জগৎ করু, আজ সন্ধ্যার স্থলে মনসাকে এখনই দেখে নেব। প্রণাম মা। কল্যাণ হোক। মনসা প্রেমা মনসা কে তুমি? আমায় নাম ধরে রাখছো কেন? প্রেমা, আমি হলাম সন্ধ্যা দেবী। সন্ধ্যা দেবী, কি হয়েছে মা? দেখে দেখ মা, সন্ধ্যা অতিবাহিত হয়ে যায়, তুই আমার সন্ধ্যা দিবি না? ওগো মা, আমি তোমাকে কেমন করে সন্ধ্যা দেবো? আমার শরীর মস্ত, আমার উত্তর নিতে যাই মা। মনসা, আমি তোমার সন্ধ্যা দিতে পারবো না মা। আজ তোমার স্বামীর মস্তক ভূমি তলে রাখিয়াম, তুমি আমার সন্ধ্যা দাও। মাগো, তুমি যদি আমার সন্ধ্যা দাও, তোমার স্বামীর হবে অকল্যাণ। না মানা, আর তুমি অভিশাপ দিও না। আমি তোমার সন্ধ্যা দেবো, কিন্তু বলতে পারো কোথায় পাবো প্রদীপ, কোথায় পাবো শঙ্খ? একটিবার বলে দাও না মা। ওরে মা, শান মুখে তাকিয়ে দেখো, জ্বলছে তৈল প্রদীপ, রয়েছে শঙ্খ। ওই তৈল প্রদীপী শঙ্খ নিয়ে আমার সন্ধ্যার আয়োজন করো এই বহন কানন বনে। বেশ মা, তুমি অপেক্ষা করো, আমি তোমার সন্ধ্যা দেবো মা। বেশ মা, আমি অপেক্ষা করছি। ও গোস্বামী, আজ তুমি ভুল বুঝে না স্বামী, আমি তোমার মস্ত ভূমিতলে রেখি আমি যে সন্ধ্যা দিতে যাচ্ছি স্বামী। ওগো মা, আজ আমি তোমার সন্ধ্যা দেব, তুমি গ্রহণই করো মা, তুমি গ্রহণই করো মা। ওমা মাটি প্রদীপ, ওমা জেলেছি আমি, ওমা সন্ধ্যা তোলো শীতলা, মাগো সন্ধ্যা তোলো শীতলা, মাটির প্রদীপ জ্বেলেছি আমি, সন্ধ্যা তোলো শীতলা, মাগো সন্ধ্যা তোলো শীতলা, মাটির প্রদীপ।
শীতলা মাটির প্রদীপ আমার স্বামী তুমি দেখো মা, হ্যাঁ মা, হ্যাঁ মা। ফলে এলাম স্বামী দেখো মাতা সন্ধ্যা দেবী আমি তোমার সন্ধ্যা দিচ্ছি মা, তুমি সেটা মনে করো মা, মনে করো মা। হরিণ ফলে এলাম স্বামী দেখো মাতা সন্ধ্যা দেবী আরতি করি ওই চরণে, আরতি করি ওই চরণে, ঠাঁই দিও রাঙা পা। সন্ধ্যা তুলো শীতলা, সন্ধ্যা তুলো শীতলা মাটির প্রদীপ ফেলেছি আমি, সন্ধ্যা তুলো শীতলা মাগো, সন্ধ্যা তুলো শীতলা মাগো, সন্ধ্যা তুলো শীতলা। মনসা, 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 মনসা। সদ্য বিবাহিত স্বামীর মস্তক রাখি ভূমিতলে গভীর অরণ্য মাঝে তুমি কোথায় গিয়েছিলে? ওগো স্বামী দেখো না, আমি তোমার মস্ত ভূমিতলে রেখে আমি গিয়ে সন্ধ্যাতে গিয়েছিলাম স্বামী। মনসা, হ্যাঁ স্বামী, আমি বিশ্বাস করি না মনসা, তুমি সত্য কথা বলো। স্বামী ওগো স্বামী দেখো না, পশ্চিম আকাশে কেমন করে সন্ধ্যা ধুমতারা নেমে এসেছে, তাই তোমার মস্ত ভূমিতলে রেখে আমি যে সন্ধ্যাতে গিয়েছিলাম স্বামী। মনসা, স্বামী। চারিদিকে সন্ধ্যা অতিবাহিত হয়ে হ্যাঁ, যায়, স্বামী। তাই মম মস্তক তুমি ভূমি তলে রাখি স্বামী। গিয়াছিলে সন্ধ্যা দিতে। হ্যাঁ স্বামী, কিন্তু তুমি বোধহয় জানো না মনসা, ঋষি জরৎকারও যদি সন্ধান লিক না করে স্বামী। সন্ধ্যার সাধ্য নেই, সে যাই বহিবারে। আমি বিশ্বাস করি না স্বামী। তুমি বিশ্বাস এই না করো স্বামী না? না। বুঝিয়াছি ওরে পাতালপুরি নাগিন, স্বামী না দেখিলে তুই নিজ নয়নে বিশ্বাস করবি না এই গুরুর বচন। এই না স্বামী। তাহলে তাকিয়ে দেখ মনসা, স্বামী। এখনো পশ্চিম গগনে আছে 2 দণ্ড ব্যাগ। ওরে ওরে দুরন্ত কালো মেঘ, এই না স্বামী না। পশ্চিম গগনের সূর্যদেবকে কর মুক্ত, পৃথিবীর বুকে সূর্যের আলোয় চারিদিক হোক আলোকিত। একটিবার বিশ্বাস করো না স্বামী, আমি তোমার মস্ত ভিতরে রেখে আমি যে সন্ধান দিয়েছিলাম স্বামী, তুমি একটিবার বিশ্বাস করো না। মনসা, পাছাড় মনসা, পাছাড় বলছি মনসা, পাছাড় মনসা। এই না স্বামী না, আজ তুমি অমন করবো না স্বামী। মনসা, তোর মতো কলঙ্কিনীর মুখ থেকে দ্বিতীয়বার আমি স্বামীর ডাক শুনতে চাই না। তুই আমার স্ত্রী নোস, আর আমি তোর স্বামী নই। তুই আমার কাছে কুলটা, তুই কলঙ্কিনী, তুই বিশ্বাসঘাতিনী। হারিয়ে গেছে স্বপ্ন আমার, নীর ভেঙেছে
ঝরে মনসা ব্যথারি ডালি বুকে বেদনাহার বালু ঝরে বেদনাহার বালু ঝরে হারিয়ে গেছে স্বপ্ন আমার নীর ভেঙেছে ঝরে ব্যথারি ডালি বুকে বেদনাহার বালু ঝরে বেদনার বালু ঝরে বেদনার বালু ঝরে আজ তুমি এমন করে বলো না স্বামী তুমি বলো না মনসা শোনো রে মনসা, যতই তুই চোখের জল অপচয় করিস না কেন পারবি না আমার মনকে গলাতে, পারবি না আমার হৃদয় টলাতে। আমি তোকে সহ্য করতে পারছি না, আমার সম্মুখ হতে তুই বেরিয়ে যা। বেদনার বালু ঝরে বেদনার বালু ঝরে হারিয়ে গেছে স্বপ্ন আমার নীর ভেঙেছে ঝরে ব্যথারি ডালি বুকে বেদনার বালু ঝরে বেদনার বালু ঝরে বেদনার বালু ঝরে আজ তুমি আমাকে বলো না আমি কোনোটা নই, আমি অসাথী না স্বামীরা। মনসা নির্লজ্জ বেহায়া নারী, স্বামী গো এতই কটূক্তি করার পর কিছুতেই কুটির প্রাঙ্গণ ছেড়ে এক পাও নড়ছে না, তাহলে শোনো রে পাতালপুরী নাগিনী, মম মস্তক ভূমিতলে রাখার অপরাধে সারা জীবনের মতো আমি তোকে পরিত্যাগ করলাম। স্বামী আজ তো আমার সন্তান চলে দাঁড়িয়ে দিচ্ছ, আজ আমি তোমার সন্ধ্যা দেবীকে অভিশাপ দিচ্ছি। ওগো সন্ধ্যা দেবী, আজ তুমি প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সন্তান ভিক্ষা করতে হবে। সন্ধ্যা দেবী, তোমার সন্তান ভিক্ষা করতে হবে। ওগো স্বামী দেখো না গো, এই পাতার কুটিরে গাছপালা পশু পাখি আজ আমি আপন করে নিয়েছিলাম। আমি তোমার খুব ভালোবাসি, কিন্তু সেগুলোর বাধা আমার হলো না। একটু ঝড়ি সব ভেঙে আছে স্বামী, ভেঙে গেল খেলা ভেঙে গেল খেলা আমার ভালোবাসা কাঁদে স্মৃতির বাসরে, ভালোবাসা কাঁদে স্মৃতির বাসরে, প্রেমী হলো যা যাব ভেঙে গেল খেলা ভেঙে গেল খেলা
কালী ছ কেমনি অতি খেলা শেষ হইল বেলা কেমনি অতির খেলা শেষ হইল বেলা বেদনায় ভরল বালুচ ভেঙে গেল খেলা ভেঙে গেল খেলা ছিল প্রদীপে তবু কেন গেল তেল ছিল প্রদীপে তবু কেন গেল এল হরিয়ে দুরান্ত কাল কেমনি অতি খেলা সেই শৈল কেমনি অতি খেলা সেই শৈল বেদনাই ভরল বালুচ ভেঙে গেল খেলা ভেঙে গেল খেলা ভালোবাসা কাঁদি স্মৃতির বাসরি ভালোবাসা কাঁদি স্মৃতির বাসরি প্রেম হলো যা যাব ভেঙে গেল খেলা ভেঙে গেল খেলা ভেঙে গেল খেলা ভেঙে গেল সোনরে কলঙ্কিনী কিছুতেই যখন কুটির প্রাঙ্গণ ছেড়ে এক পাও তুই নড়ছিস না তোকে রেখে চলে যাচ্ছে আমি সাধনার পথে কুটিরে ফিরে এসে যেন না দেখি তোর ওই কলঙ্কিত মুখখানি অবশ্যই আজ তুমি চলে যেও না আমি তোমার কাছতে অনেক দূরে চলে যাব কিন্তু যাওয়ার আগে আমার একটি কথা স্বামী বলো না আজ আমি যা চাইবো তুমি তাই দেবে স্বামী আমি তোমাকে বিতাড়িত করেছি ঠিকই মনে কিন্তু কোনো আশা আমি অপূর্ণ রেখে সাধনায় যাব না তাহলে যে আমি সিদ্ধি লাভ করতে পারবো না বলো মনসা কি চাও আমার কাছে আমি অম্লান বদনে তোমায় দান করে যাব স্বামী ওগো স্বামী দেখো না প্রত্যেকের আলতো চাই মা হতে আমি তোদের সন্তানে মা হতে পারবো না একটিবার বলে দাও না স্বামী স্বামী গো অন্য কোনো বড় করে প্রার্থনা আমি অম্লান বদনে দান করে যাব কিন্তু ও আশা তুমি মনে জাগে না মনে ও আশা তুমি আমি অন্য কিছু চাই না স্বামী আমি কি করছি আমি যে পূর্বপুরুষগণের কাছে প্রতিজ্ঞাবদ্ধ আমার ঔরজাত সন্তান যদি করে পিণ্ডদান আমার ঔরজাত সন্তান যদি করে জলদান তবেই তো তারা সব থেকে মুক্ত হয়ে যাবে স্বর্গপুর মাঝে মনসা আমি তোমাকে মা ডাক শোনা থেকে বঞ্চিত করব না মনসা তবে তুমি এটা ভেবে নিও না স্বামী গো তোমাকে নিয়ে একটা রাতের জন্য করব আমার শয্যা সঙ্গিনী না মনসা না ও আশা তুমি মনে জাগিও না স্বামী গো ঋষি বাক্য কোনোদিন হইবে না লঙ্ঘন সাধনায় যাইবার পূর্বে আমি তোমাকে প্রাণ ভরে করে যাব আশীর্বাদ স্বামী এসো মনসা দাঁড়াও মম বাম পার্শ্বে মনসা তোমাকে রেখে সাধনায় যাইবার পূর্বে আমি তোমার নাভিস্থলে হাত রেখে স্বস্তি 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 বলি দিলাম এই বর আজই হইতে হইবে তোমার গর্ভের সঞ্চার তোমার গর্ভে জন্ম লবে স্বামী গো না গোকুল বর জন্মিলে সে ধরিত্রী মাঝে নাম রেখো তার
আস্তেই কো সুন্দর, কি বলেন স্বামী? আস্তেই কো সুন্দর, স্বামীরা। আস্তেই কো সুন্দর।